গাঙ্গ দবাই বেশি না না তাহলে লোক রাস্তা ও ভাই দিল না তাহলে আমি দেই নাই দাদা যে ডেন্দা ই করে আর দাজি কেটের মাছ থেকে নিয়ে আচ্ছা ডাকে ডাক টেহা বেশি হয়ে গেলে কে রে গেল টেহা বেশি হলে বন্ধ কর আইবো কটা আইবো দুইটা নালা ফাল দিছে দুইটা একটা না বললো না ইমানে কত বুঝে তোরা কি হ্যাঁ কমুনে ধরো দেবারে কমুনে কিও আমরা কিকের বছর মধ্যে উস্তিন লাগাইছি ওটা উস্তিনি বাকি মার দিয়ে টাকা রাষ্ট্রপতি আমার বলি না ভাই রাষ্ট্রপতি কি সুযোগ বুঝলি না ওর কামরা পেছি আমি যেটা খাম বাসা শিখে যা আমি সামনে না বলতে আছে আমি আব্দুল হামিদ আসল গোসল করে খাঙ্গে বলা আমি তো কিছু বলি না গরমের কাম ভালোই গেছে আয় তাড়াতাড়ি তারা দে আইছো আইছো ও পুরা গল্প আইছে কোন জায়গা চাকরি করে আছে কি লাগা নামাজ যান না মানে হলো দূরে খারো আমি জানা জানি নামাজ যান প্রবলেম না কোমর বেয়া করে সবাই তো হবে বলছি বনা না ও হেন্দা নাম জাল ফরায় আরে কি মাছ আছে রে ওয়ান কাটটা তারা বাড়ি গেছে আমি বড় করে কি করলো রে এই জায়গা দাঁড়িয়ে একবারে জাপান থেকে তিন কেজি হ্যাঁ বড় হ্যাঁ আগে কি নটা ও মামা কেন ওরা তোমরা নিয়ে এই যে তোমার ইনে খাবো বলছিলাম এগুলো দে বড় ডাল লই বড় না খাবো বড় ডাল লই আইছে এটা হ্যাঁ অনেক মাছ আছে নন্দা তো তুমি কোন সব আমাদের রোজন সে দাও দাও চিন্তা থাকো এই কি ছেড়ে দিলেন কি রে ওইখানে রাখা লাগবে ইয়া খেলে নেব দে
अरे बड़ा शेयर बोलता शेयर केन 10,000 10,000 টাকা লাগবে ওটা কালকে লাগবে মানে স্যার ওই যে কাটা কাটছে এই কিছু একটা মাছ না এটা বড়টা না বড় টাকা কত দেই কিছু সেরে ফেলবো না যাইতে থাকতে যাই বড় রুইটা ফালটা যায় হ্যাঁ সাথে চারি না মাত্রা ওই যে তোদের এগুলো মাছ যায় আমরা তো হল বাইতে বাইতে কিছু ঘুরে গিয়ে ঘুরে গেলে আর লাগি চাল গাড়ি নিয়ে যাচ্ছে কোনো মাছ নাই হেরি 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 এটা ভালো এটা সোনার গুয়াই বসু ওইটা খেলা কর বন্ধ হবে নাই কি এক হাঙ্গার হাঙ্গার খেলা কর লাউডা ইয়া দিয়া ও হিন্দা ঘুরে গো আতায়া খালি বড় বড় সঙ্গে বড় বড় করমু হ্যাঁ হ্যাঁ 10,000 টাকা মাছ হবে দেখি না হ্যাঁ বড় তার বান্দা ভালো আছে কালকে বেচবেন হ্যাঁ কালকে